সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, ঈদ পরবর্তী গাবতলীর হাটে আপনারা জানেন যে গাবতলীর হাটে পাগলির মিনি ফার্ম বলে একটা ফার্ম আছে, আর সেই ফার্মটি যিনি পরিচালনা করেন একজন নারী উদ্যোক্তা। আর তার সাথে আমরা কথা বলবো যে ঈদ পরবর্তী কেমন আছেন, ঈদে কতগুলো গরু বিক্রি করলেন এবং তারপরে আবার কতগুলো গরু সংগ্রহ করলেন, এসব বিষয় নিয়ে একটু জানবো। ভাবি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? ভালোই আছি। ভালো আছেন? আচ্ছা, আমরা জানি যে আপনার এই ফার্মটার নাম দেওয়া হয়েছে পাগলির মিনি ফার্ম। এই নামকরণটা কে করলো? আপনার ভাই। ও, ভাই করছে। এই পাগলি মিনি ফার্ম নামে তো পরিচিতি পাওয়া গেছে এটা। হ্যাঁ। আর দর্শক খালি অনুরোধ করতেছে যে পাগলির মিনি ফার্মের কি অবস্থা ঈদের পরে একটু জানতে চাচ্ছে। এই যে ঈদ গেল, ঈদে কতগুলো গরু বিক্রি হয়েছে আপনার? আল্লাহ দিলে হয়েছে, মেলায় যা হয়েছে ভালোই হয়েছে। ভালো হয়েছে। লাভ হয়েছে না লস হয়েছে ভাবি? আল্লাহ মিডিয়াম সাইজ রাখ, মানে লাভ হয়েছে মোটামুটি, বেশি লাভও না বেশি লসও না, মিডিয়াম সাইজে আছে। আচ্ছা, খুশি তো আপনি? হ্যাঁ, আল্লাহ তৌফিকে যা লাগছে তাই, আল্লাহ যা দিয়া খুশি হয় তাই আমরাও খুশি। আচ্ছা, তো এই যে এখন যে গরুগুলো দেখতেছি, এগুলো কি ঈদের পরে সংগ্রহ করছেন? জি। কোথায় থেকে আনা? এটি পাবনার থাকি আনা। পাবনা থেকে? জি। কতগুলো গরু আনছেন আবার? মেলাটি গরু আনছিলাম, আবার বিক্রি হইলো। বিক্রি হয়েছে? জি। আচ্ছা। ঈদের পরে, ঈদের আগে যা গরু বিক্রি করতে পারি নাই, ঈদের ভিতরে যা গরু বিক্রি করতে পারি নাই, ঈদের পরে মাশাআল্লাহ গরু ভালোই বিক্রি হয়েছে। ভালোই বিক্রি হয়েছে। জি। আচ্ছা, এগুলো গরু কি এই যে ছোট ছোট গরুগুলো দেখতেছে, এগুলো কি পালবেন? পালার জন্য। পালার জন্য। আর কেউ যদি নিতে চায় পালবার লাগা, আচ্ছা, তার কাছে বিক্রি হবে। ওনা পালতে চাইলে বিক্রি হবে? হ্যাঁ। তাহলে নিতে পারবে? হ্যাঁ। এমনি কসাইদের কাছে না না বেচবেন না, না? কসাইদের কাছে এগুলা দেশের সম্পদ, এগুলা কি বিক্রি করা যায়? আচ্ছা, সামনে এটি হইতেছে সামনের ভবিষ্যৎ। সামনের ভবিষ্যৎ। জি। আচ্ছা, সবই তো ভবিষ্যৎ এখন। হ্যাঁ, সবই ভবিষ্যৎ না? সবে ভবিষ্যৎ না, কিন্তু এটি কিন্তু সামনের ভবিষ্যৎ। আচ্ছা, মানে সামনে এগুলো আরো ভালো হবে? আরো ভালো হবে। অথচ কেউ নিয়ে যায় যদি পাল্টাল দেয়, অথচ গাই হইবে, দুধ হইবে, বাছুর হইবে, সামনের ভবিষ্যৎ না? আচ্ছা, সামনের ভবিষ্যৎ। দেশের এত চিন্তা করেন। হ্যাঁ। অন্য কেউ তো দেশে টাকা পাই তো বিক্রি করে দিচ্ছে। না না না, এটা দেশের ভবিষ্যৎ। আচ্ছা, দর্শক শুনলেন, খুব সুন্দর টাকা পাইলে বিক্রি করে দেবো। কেউ যদি পালাপাটি নেয়, পালাপাটি নেয় আমার কাছ থেকে নিয়ে, না জবাই করে দিতে এককালে গাছ মুড়ে হয়ে গেল। আর কেউ যদি নিয়ে যায় পালে, শখ করে, অনেকজনে আছে শখ করে নিয়ে যায় পালে, তার কাছে বিক্রি করা হবে। আচ্ছা, তো প্রিয় দর্শক শুনলেন যে খুবই সুন্দর সুন্দর কিছু সংগ্রহ আছে পাগলির মিনি ফার্মে। তো কেউ যদি পালার জন্য নিতে চান, এসে সামনাসামনি এসে গরু দেখে পছন্দ হলে দরদাম করে নিতে পারবেন। এই মুহূর্তে আমরা দাম সম্পর্কে জানবো না, কারণ এই দাম সম্পর্কে ভাবি অতটা বলবেও না, কারণ বিক্রি করার ইচ্ছা নেই। যদি পালার জন্য কেউ নেয় তাহলে তাকে দেবে। শুনলেন তো যে দেশের ভবিষ্যৎ এগুলা, যেহেতু আরো বড় হবে, বাচ্চা দেবে, দুধ দেবে, ওই জন্য দেশের ভবিষ্যৎ এগুলা। তো ভাবি, তো এই যে এত কষ্ট করেন হাটে এসে, আপনার একটা শখ ছিল একটা সময় শুনেছি, সেই শখটা কত দূর এখন? এখনো শখ, হ্যাঁ, এখনো হয় নাই। যদি আল্লাহ তাআলা পূর্ণ করে সামনের বছর হবে ইনশাল্লাহ। ইনশাআল্লাহ আশা আছে? আশা আছে। আল্লাহ তাআলা বলে যে তোমরা আশা করো, আমি রহমত করব। তো যারা আসলে এই নতুন এই ভিডিওটি দেখতেছে, আপনার এই শখটা যদি একটু বলতেন, কি শখ ছিল আপনার? আমার শখ ছিল, আমার দেশে কিন্তু বাড়িঘর দুয়ার আছে, দেশে বাড়িঘর দুয়ার আছে, দেশে বাড়িঘর দুয়ারে যা থাকলে ওখানে ইনকাম নাই। আচ্ছা, এই দেশে থেকে ইনকাম করে নিয়ে ওই দেশে খাইতে হইবে, তাহলে ওর দেশের বাড়ি দিয়ে আমি কি করব? আচ্ছা, এই কারণে আর কি গাবতলী হাটে পড়ে থাকা। যদি এইদিকে যদি 2-1 শতাংশ মাটি যদি কিনতে পারি, জায়গা টাকা আশেপাশে ধরলাম এই তরাক ব্রিজের কাছে কিংবা হামাদপুর কিংবা এইদিকে যদি 2-4 শতাংশ যদি কিনতে পারি, এইটাই আমার মনের আশা। তাছাড়া আর কোনো আশা আল্লাহর কাছে প্রার্থনা করি না। শুধু একটাই মনের আশা, যে আল্লাহ তুমি আমার এই দেশের একটা শুধু 2-3 শতাংশ জায়গা কিনিয়া, এই দেশে শুধু একটা জায়গা কিনিয়া বাড়ি করা। তাছাড়া ছেলে ফেলে ঢাকায় মানুষ হয়েছে, আর ওরা ঢাকায় জন্ম, ওরা এখানে এই দেশের ভাও বোঝে, কিন্তু দেশে যা ভাও বোঝে না, আর দেশের কর্মও করতে পারবে না। ওরা ব্যবসা বাণিজ্যটাই বোঝে। তার মানে আপনার স্বপ্ন হয়েছে যে একটু জমি, হ্যাঁ, একটু জায়গা নিয়ে একটু বাসস্থান করা। এই কারণে আর কি এত কষ্ট করি। এইবার যদি বাজারটা যদি একটুখানি ভালো হইতো, তাহলে হয়ে যাইতো। তার যা আছে তৌফিকে, হ্যাঁ, আল্লাহ যা দিয়াই খুশি, আমরাও তাই খুশি।
আচ্ছা, আগামী বছর হয়ে যাবে হ্যাঁ। ইনশাআল্লাহ। আগামী বছর যদি আল্লাহ দেয়, এটি লাড়াচাড়া করতেছি। লাড়াচাড়া করলে যদি আল্লাহ তাআলা রহমত করে, রহমত করার এক মালিক। হ্যাঁ, আচ্ছা, আমরা আল্লাহ এই যে রহমত সুন্দর করে। একটা গরু দেখতেছি, এই গরুটা, এই হ্যাঁ। গরুটার কি নাম রাখছেন? আগে তো একটা গরু ছিল বিশ্ব সুন্দরী, এটার কোন হ্যাঁ। নাম রাখছেন? এটাও নাম এখনো রাখিনি। রাখবেন? হ্যাঁ, নাম রাখবো। এর নাম রাখছি ধৌলি। ধৌলি, হ্যাঁ, ধৌলি। ধৌলি। হ্যাঁ, এই ধৌলি নাম মানে রাখছি। সাদা দেখে হ্যাঁ, সাদা দেখি ধৌলি নাম রাখছি। ধৌলি, নতুন আনকমন নাম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পাগলি মিনি ফার্মের সবচেয়ে সুন্দর গরু এটা, ধৌলি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। তো এইটা ধৌলি কি বেচবেন না লালন পালন করবেন আরো? লালন পালন করতে থাকি, কোন পালা পাটি যদি নেয় আচ্ছা, তাহলে এটা দেবো। পালাবাটির কাছে বিক্রি করবেন? হ্যাঁ। আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, দাম কি বলা যাবে যে এত না, টাকা দাম আছে? বলা যাবে না এখন। দাম বলা যাবে না? না, আচ্ছা আচ্ছা, যার পছন্দ হবে সে আসি দামাদামি করে নিয়ে যাবো। এলা 200-400 বেশি আর কম। 200 বেশি এরকম। হ্যাঁ। আর এগুলো তো এখন কাস্টমার পেলে এখনই বেশি। হ্যাঁ, এটি কাস্টমার পাইলে দিয়ে দেবো। আচ্ছা, পালাপাটি এইখানে যে রাখতেও গরুর হবে। খাবার দাবারের সমস্যা হয় না না, হাটে? খাবার দাবারের সমস্যা হয় না। আমার দোকান আছে, দোকানে যা বাইর হয় বেচা আচ্ছা, কিনা করিয়া ওইটার উপর দিয়ে, মানে দোকানের উপর দিয়ে গরুগুলা নির্ভর লালন পালন করে চলে। করতেছে। হ্যাঁ, লালন পালন করতে। তবে সবই তো কিনে খাওয়াইতে হয়। হ্যাঁ, সবই তো কিনা, পানিটা পর্যন্ত কিনা। পানি সবই কিছু কিনা, আচ্ছা, কোনো কিছু নাই, সবই কিনা। আর রাতের বেলা কি এখানেই থাকেন? হ্যাঁ, এখানে থাকে। আমি থাকি না, এই একটু পরে যাবো, সন্ধ্যার পরে যাবো। আচ্ছা আচ্ছা, মানে দিনে হুম। সময়টা এখানে কাটান? হ্যাঁ, দিনের সময়টা এখান থেকে সকাল 8টা কিংবা 7টার দিক দিয়ে আসি। তো গরুর কাছে কে থাকে? গরুর কাছে আপনার ভাই থাকে। আচ্ছা, ধরে গেল ওরা তো রাত 2টা 3টা তৈরি থাকে, আবার সকালবেলা আসা হয়। আচ্ছা। তো কেউ যদি আসে আপনার এখানে এসে গরুগুলো সংগ্রহ করতে চায়, তাহলে কি পাগলির মিনি ফার্ম বলেই নাম চিনবে? হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অথচ না আপনার আর অন্য ভাইয়ের নাম কোনো কইলে নাম? হ্যাঁ, আপনার ভাইয়ের নাম কইলেও চলবে। ভাই টিপু ব্যাপারী? হ্যাঁ। আচ্ছা, কিন্তু এটা তো পাগলির মিনি ফার্ম নামে পরিচিত। হুম। আমরা যতটুকু জানি যে পাগলি মিনি ফার্ম বললেই হবে। আচ্ছা, তা এগুলো কতগুলো গরু আছে সব এখন সর্বমোট? আছে কয়েকটা। কয়েকটা আছে না? হুম। আচ্ছা এনে আছে 5টা, ওখানে আছে একটা। আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা শুনলাম বিস্তারিত যে পাগলি মিনি ফার্মের যে সংগ্রহগুলো ঈদের পরে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর সুন্দর কয়েকটি সংগ্রহ আমরা দেখলাম। তো যারা নিতে চান তারা সরাসরি পাগলি মিনি ফার্মে এসে পছন্দের গরুটি সংগ্রহ করতে পারবেন লালন পালনের জন্য। বিশেষ করে খামারি যারা, তারা খুব সুন্দর গরু সংগ্রহ করতে পারবেন পাগলি মিনি ফার্ম থেকে, গাবতলী হাটের পাগলি মিনি ফার্ম। তো ভাবি, ভালো থাকবেন। হ্যাঁ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।